সারাক্ষণ কুম কুম। এই দেখো কি বলছে, এই দেখো দিদিটা কি বলছে, শোনো শোনো। দেখি একটু তোমার মুখটা দেখাও। দেখো দেখো মুখটা দেখো কি হয় দেখি। চোখ দিয়ে, হ্যাঁ, কি হয়েছে গো? চোখ দিয়ে জল পড়ছে কেন? বাবা ওর আছে শুধু কোল, কোল বেছে নিয়েছে। দেখ তুই দেখ দেখ, ঠেলে ঠেলে কোলে ওঠে। এই তো দেখ। ওই আমি তোমাকে শুধু খাবে আদর, আদর খেতে ভালোবাসে খরগোশের মতো। আমি তোমাকে চিনি না গো। হুম, ও বাবা, চেনে না, ও চেনে না, ও অচেনা হলে কারোর কাছে যায় না। এই যে মিষ্টি। কখন এসছি, আমি ঘরেই যেতে পারছি না ওদের জন্য।